আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রাখাল বন্ধু চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শক, আজ আমরা এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার পূর্ণিমাগাতি পুঠিয়া গ্রামের স্বাধীন ভাইয়ের ভেড়ার খামারে। যদিও স্বাধীন ভাই একজন কলেজ পড়ুয়া ছাত্র, লেখাপড়ার পাশাপাশি তার বাসায় গড়ে তুলেছেন একটি ভেড়ার খামার। দর্শক, স্বাধীন ভাইয়ের ভেড়ার খামারটি দেখব এবং আপনাদের দেখাবো, সেই সাথে ভেড়া লালন পালন সম্পৃক্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়গুলো স্বাধীন ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকবেন। তাহলে দর্শক বন্ধু, চলুন আমার সাথে। যারা এই ভিডিওটি দেখছেন এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইবটা করে নিন। আর যারা করেছেন তাদের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। স্বাধীন ভাই কেমন আছেন আপনি? জি ভাইয়া, ভালো আছি, অনেক ভালো লাগছে। তো যাই হোক, আপনার ভেড়া দেখে আমার খুবই ভালো লাগছে যে একসাথে আমাদের দেশি ভেড়া এতগুলো, তার মধ্যে কিন্তু মেরার সংখ্যা একটু বেশি দেখতে পাচ্ছি। তো সেই ক্ষেত্রে আপনার এই ভেড়া পালনের সাথে সম্পৃক্ত কত বছর? ভাই, ভেড়া পালনের সাথে সমৃদ্ধ আমার এই 2 বছর ধরে সমৃদ্ধ। আর আমি 4টা দিয়ে শুরু করছিলাম, এখন 2 বছর আমার এতগুলো হয়েছে আর কি। এখন কতগুলো? এখন আনুমানিক 30টা আছে, 30টার উপরে, ছোট বড় সব মিলে। ভেড়া তো আপনার মাথাতে রাখছেন আর নিচে রাখছেন? মাছা মানে আমাদের গোয়াল ঘর আছে, সেখানে রাখা আর কি। এটা কি গরুর সাথে থাকছে? গরুর সাথে থাকা। গরুর সাথে থাকে, হ্যাঁ। মানে ভেড়ার জন্য এক্সট্রা করে কোনো ঘরের আর প্রয়োজন হচ্ছে? প্রয়োজন হয় না, সেটার প্রয়োজন হয় না। ভেড়াগুলোকে মূলত আপনার কি ধরনের খাবারগুলো খাওয়াচ্ছেন? ভেড়া সাধারণত চড়ার কাঁচা ঘাসই খায়, আর ওই বাসায় আসলে ভুসি একটু ভুসি দিয়ে পানি দিলে হওয়া যায়, আর কিছু দেওয়া লাগে না। আর এমনি কি সারাদিন মাটি থাকছে? হ্যাঁ, সারাদিন মাঠেই থাকে, শুধু বিকালবেলা একটু বাড়িতে আসে, আর রোদ যখন ওঠে তখন একটু ছামায় আসে। মানে আচ্ছা, ছায় কি নিয়ে আসতে হয় না ওরাই আসে? ওরাই আসে। না, মানে এই দিক থেকে সুবিধা যে আপনার যেহেতু মাঠের সাথেই বাড়ি, বেশি করে আপনার অনেকটাই উঁচু এলাকায়, পানি ওঠেও মনে হয় অনেকটা লেটে, আর এবার বন্যাটাও একটু কম, আর সেক্ষেত্রে রাস্তাঘাটও আছে যথেষ্ট পরিমাণ। রাস্তার পাশ দিয়ে আপনার যে জমিগুলো আছে, এসব জমি এরকম পরিবেশ থাকলে মনে হয় যে ভেড়া পালনের সবচেয়ে সুবিধা হয়। আর একটা সুবিধা হলো যে ভেড়াগুলো আপনার সকালে ছেড়ে দিচ্ছেন, ওরা ইচ্ছে মতো মাঠে চলে যাচ্ছে, ইচ্ছে মতো মাঠে চলে যায়, সারাদিন মাঠে থাকছে। আর সন্ধ্যা কি নিয়ে আসছেন না ওরাই আসে? ওরাই চলে আসে, মানে শুধু আমাদের ঘরে ওঠানো হয়। সকালে যে আপনার মাঠে দিচ্ছেন, তারা কি দানাদার খাবার দিচ্ছেন? দানাদার খাবার বলতে হ্যাঁ, যেমন ভুসিটাই আর কি। ভুসিটা সকালবেলা একটু কম দেওয়া হয়, ওই পাঠা যেগুলো বলে ওইগুলারে ভুসি দেওয়া হয় আর কি। ওটা শরীর স্বাস্থ্য বানানোর জন্য আর কি। আর পাঠিগুলোকে দিচ্ছেন? না, দিচ্ছি না, ওদের তো সকালবেলা ছেড়ে দিলেই যা খায় সবকিছু। আচ্ছা, মোটামুটি আপনার দানাদার খাবার যেটা ভুসি, এটা আপনার প্রতিদিন কয় কেজি করে ভুসি লাগছে আপনার 30টা ছাগলের পিছনে? প্রতিদিন 5 কেজি হলে হওয়া যায়। 5 কেজি। এর সাথে কি আপনার যে আমাদের যে খড় আছে, বিশেষ করে খড়টা কি ওর সাথে দিচ্ছেন? খড়টা এখানকার ভেড়া একটু কমই খায়। আচ্ছা, আমরা দেওয়ার চেষ্টা করতেছি যে ওটা দিলে আমাদের মানে ভুসির সেভিংটা একটু বেশি হবে। আপনি লেখাপড়া করছেন, লেখাপড়ার পাশাপাশি ভেড়া পালন করছেন। আপনার এই যে 2 বছরের একটা অভিজ্ঞতা, আপনার অনেকগুলো ভেড়া একসাথে, সেক্ষেত্রে মোটামুটি ভেড়াগুলোর মধ্যে কি ধরনের রোগগুলো দেখা যাচ্ছে? ভেড়াগুলোর মধ্যে তেমন কোনো রোগ নাই, শুধু একটু ঠান্ডা লাগে আর কি। ঠান্ডা, কোনো রোগ নেই, মানে রোগ নাই বললে চলে আর কি। ঠান্ডাজনিত সমস্যাটাই দেখা যায়। সেক্ষেত্রে আপনার ভেড়াগুলো কি ভ্যাকসিন প্রয়োগ করা আছে? ভ্যাকসিন এখনো পর্যন্ত দেওয়া হয় নাই। ভ্যাকসিন দেননি এখনো? তাতে কি কোনো সমস্যা দেখা যাচ্ছে যে ভেড়াগুলা বিভিন্ন রোগ হচ্ছে, মারা যাচ্ছে এরকম? মাঝে মাঝে 2-1টা ভেড়া মারা যায়, গ্যাস ফার্ম টাইপের একটু সমস্যা হয়, এই কারণে
মারা যায় আর কি, দুই একটা। আচ্ছা, গ্যাস ফর্মটা হওয়ার কারণ কি মনে হয় আপনার কাছে? ঘাসের মধ্যে অনেক ধরনের জীবাণু থাকতে পারে, সেই কারণে হয়তো অনেক সময় পোকামাকড় খেয়ে ফেলে, ফুড পয়জন জনিত সমস্যা। আচ্ছা, তাছাড়া আপনার এমনি কোনো সমস্যা দেখছেন না? কিমির ট্যাবলেটটা কি দিচ্ছেন? কিমির ট্যাবলেট তো দেওয়া হয়, সবাইকে দেওয়া হয়। কিমির ট্যাবলেট কি 3 মাস পর পরই দিচ্ছেন? 3 মাস পর পরই দেওয়া হয়। মানে কিমির ট্যাবলেটটা নিয়মিত আছে? নিয়মিত আছে, শুধু ভ্যাকসিনটাই দিচ্ছেন না? ভ্যাকসিনটাই দিচ্ছি না। এই ভেড়া পালনের আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? ভবিষ্যৎ পরিকল্পনা এটা দিয়ে আমার একটা ফার্ম করার পরিকল্পনা। তো দ্রুত বর্ধনশীল, 1 বছরে দেখা যাচ্ছে 2বার বাচ্চা দেয়। 2বার বাচ্চা দিচ্ছে। তারপরে আচ্ছা, বাচ্চা কয়টা করে হচ্ছে? বাচ্চা এক সময় একটার একটাও হয়, 2টাও হয়, 3টাও হয়, 3টাও হচ্ছে। 2টার সংখ্যায় বেশি দেখছেন না 3টার সংখ্যায় বেশি দেখছেন? এক সময় একটা হয়, যেমন এই মাসে 2টা ভেড়ার বাচ্চা দিছে, 1টা করে হয়েছে। আর তার আগের মাসে দিছিল 3টা করে হয়েছে। 3টা করে হয়েছে। আমি 3টা করে বাচ্চা দেখতে পাচ্ছি ওখানে, 3টা করে বাচ্চা, 3টা বাচ্চা আছে একসাথে। আচ্ছা, 3টা বাচ্চা হলে কি আপনার যেমন দুধের যে সমস্যা, মায়ের দুধের যে সমস্যা, এই ধরনের কোনো সমস্যা কি দেখা যায়? ওটা তো সমস্যা হয়, একটা কি মনে হয়? হ্যাঁ হয়। আর ওই মা যখন দুধ দেয়, যারা বড় তারা তো আগে চলে যায়, আর যে ছোট সে তো যাইতে পারে না। সেই জন্য আমরা বাসা থেকে এক্সট্রা দুধ খাওয়াচ্ছি আর কি। ওটা ফিডারে করে ফিটারে করে এক্সট্রা খাওয়াচ্ছি। এখন বাচ্চা দিচ্ছে। মা ভেড়া কয়টা আছে? মা ভেড়া আছে 18টা। আর সবগুলোই বাচ্চা? এর মধ্যে পাঠাও দেখতে পাচ্ছি, মানে 3টা আছে। 3টা পাঠা আছে মোটামুটি। এই পাঠাগুলো দিয়ে তো হিট আসলে এখান থেকে ওরা অটোমেটিক হওয়া যায় আর কি। আচ্ছা, বাচ্চা দেওয়ার পরে সেটা আবার কনসেপ্ট করে, বিশেষ করে গর্ভধারণ করে কতদিন পরে? গর্ভধারণ করে 15 থেকে 20 দিনের মধ্যে। অনেক সময় 1 মাসও লেগে যায় আর কি। মানে বাচ্চা দেওয়ার পরে কখন মানে হিটে আসে আর কখন ওরা কনসেপ্ট করে ফেলে, এটা বোঝারও তো এটার বোঝারও কোনো অপশন নাই, কারণ দেখা যাচ্ছে বাতানের মধ্যে সবকিছুই আছে, তো কখন কি হয় ওরাই ভালো জানে। আচ্ছা, মানে বাচ্চা যখন দিবে তার আগে হয়তো বোঝা যায় বাচ্চা দিবে। শীতকালে ভেড়ার জন্য সমসাময়িক একটা সময়, বা কয়েকটা মাস শীত ঋতুটা, শীতকালটা। তো শীতকালটা আপনার ভেড়াগুলো বাচ্চা দিলে সেই বাচ্চাটা আপনি কিভাবে রাখছেন? শীতকালে বাচ্চা দিলে বাচ্চা গোয়ালে থাকে, কিন্তু আমরা ওখান দিয়ে মানে জাবা জঙ্গল দিয়ে মুড়ে দেই, যাতে গরম থাকে, বাচ্চাগুলো গরম থাকে। আর যেন শীত ভিতরে প্রবেশ না করতে পারে, সেক্ষেত্রে আপনার ঘরটার চারপাশে আটকায় দেই, যাতে শীতটা ভিতরে প্রবেশ করতে না, ঠান্ডাটা প্রবেশ করতে না পারে। আপনার ভেড়ার মধ্যে বিশেষ করে আমি মেরা এবং ভেড়া মিক্স দেখতে পাচ্ছি, এটার কারণটা কি? এটার কারণ হচ্ছে আমাদের পাঠার মধ্যে কারণ এটা কখন কোন জাতের হয় এটা আমরাও বলতে পারি না। আচ্ছা, মানে তার মধ্যে পাঠা আপনার মেরাও আছে, আবার ভেড়াও আছে। আর এখানে অনেকে কিন্তু আমাদের দর্শক বন্ধু অনেকে আছে যারা কিন্তু মেরা এবং ভেড়া অনেকেই চেনে না। মেরাটা চেনার উপায়টা যদি বলতেন। মেরার কানটা ছোট আর ভেড়ার কানটা একটু বড়। এর মধ্যে আমরা মেরাটা একটু আমরা দর্শককে দেখাতে চাচ্ছি, যে এই যে এখানে যে ভেড়াটা আছে, এই যে এটাই মেরা একদম কান, এটা অরিজিনাল মেরা। এটার কানটা একদম জিরো। আর আপনার কিছু ভেড়ার দেখেন কানটা আছে বড়, কিছু আছে একটু ছোট। এটা মেরা এবং ভেড়া এর মধ্যে আপনার ক্রস, অনেকটাই ক্রস। কারণ হচ্ছে মা যদি ভেড়া হয়, পাঠা যদি মেরা হয়, সেই ক্ষেত্রে ক্রস হয়ে যায়, একটু কানটা ছোট বড় হয়ে যায়। আবার যদি আপনার দেখা যাচ্ছে পাঠিটা আপনার মা ভেড়াটা হচ্ছে মেরা, পাঠা হচ্ছে ভেড়া, সেই ক্ষেত্রে ক্রস হয়, কানটা একটু ছোট বড় হয়ে যাচ্ছে। হ্যাঁ, অনেক ভেড়া দেখেন অনেকগুলো আছে কানটা একটু বড়, অনেকগুলো একটু ছোট। আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাচ্ছি, এখান থেকে জাত উন্নয়নের কোনো পরিকল্পনা আছে কিনা? যেমন আপনার অনেকেই এখন সারা দেশেই করছে, বিশেষ করে এই ভেড়ার মধ্যে গারলের পাঠা দিচ্ছে। আপনার পাঠা দিলে এই পাঠা ভেড়াগুলো কিন্তু হাইট, ওয়েট সব দিকে কিন্তু বাড়তে থাকবে। পরিকল্পনা আছে দিলে পারে আপনার এই ভেড়াগুলো কিন্তু এখন যে ছোট আকার আছে, এই ছোট আকার কিন্তু থাকবে না, হাইট, ওয়েট সব দিকে কিন্তু বাড়তে থাকবে বা বাড়বে। আমার কাছে উত্তম মনে হয় যে যদি এর মধ্যে একটা গারল পাঠা দিয়ে দিচ্ছেন, এখান থেকে জাত উন্নয়ন হচ্ছে। জাত উন্নয়ন হলে আমারও একটু সুবিধা হয় আর কি, মানে আমি একটু লাভবান হই আর্থিকভাবে, আর অনেক বড় বড় হয়। এই ভেড়াগুলোকে আপনার সকাল কয়টার দিকে মাঠে দিচ্ছেন, আর কয়টার দিকে মাঠ থেকে নিয়ে আসেন? আসলে মাঠে দেই আমরা সকাল 7টার সময় মাঠে পাঠায় দেই, কারণ এখন শিশির পরে একটু মানে অল্প বেশিক্ষণ রোদ উঠলে আবার খাইতে পারে না।
একটু সমস্যা হয়, শিশিরটা ঝরে যাওয়ার পরে মাঠে দিয়ে দিচ্ছি আর কি। অর্থাৎ মোটামুটি 8টা সাড়ে 8টার সময় এরকম, বা 7টা অনেক সময় যদি তাপমাত্রা বেশি থাকে সেক্ষেত্রে 7টার দিকেই শিশিরটা ঝরে যাচ্ছে। অর্থাৎ শিশির ঝরে যাওয়ার পর আপনার মাঠে দিয়ে দিচ্ছি আর কি। আর একদম সন্ধ্যায় নিয়ে আসছে 5টা 5:30টার সময় ওই দিক নিয়ে আসছেন। তো ঠিক আছে স্বাধীন ভাই, আপনার সাথে কথা বলে আমার অনেক ভালো লাগলো। আমাদের রাখাল বন্ধু চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই খামারের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ভালো থাকবেন। সম্মানিত দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো স্বাধীন ভাইয়ের ভেড়ার খামার থেকে বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো খামারে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।